কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদ্মপুট কাব্যগ্রন্থ থেকে গৃহীত কবিতা আফ্রিকার প্রথম স্তবককে কবি স্মরণ করেছেন প্রাগৈতিহাসিক তমসাবৃত পর্বটিকে। সৃষ্টির আদি যুগে প্রকৃতির রহস্যময়তায় ঢাকা আফ্রিকা মহাদেশ বাকি পৃথিবীর কাছে অচেনা এক দেশ। তাই কবি লিখেছেন, সেই আদিম যুগ উদ্ভ্রান্ত, আপন সৃষ্টিকে নিখুঁত করার অভিপ্রায়ে ব্যাকুল বিহ্বল স্রষ্টার মনে দেখা দিয়েছিল এক আত্মবিক্ষোভ। অর্থাৎ সৃজনশীলতার আদি লগ্নে বিশ্ববিধাতা ছিলেন বিভ্রান্ত। বারবার ভেঙে আর গড়ে বিশ্বশিল্পী নিজের জগৎকে মনের মতো রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। আর সৃষ্টির প্রথম লগ্ন থেকেই আফ্রিকা ছিল অরণ্যে পরিবৃত। পৃথিবীর পুরো ভাগ থেকে বিচ্ছিন্ন হয়ে আফ্রিকা মহাদেশ নিজস্ব বৈশিষ্ট্য স্বতন্ত্ররূপে আত্মপ্রকাশ করলেও বনস্পতির নিবিড় পাহারায় আচ্ছাদিত আলোকিত বনস্পতির জীবনে আলোকস্মাত হতে পারেনি। এই ছায়াময় অরণ্যের অন্তরালেই কৃপণালোর অন্তঃপুরে আফ্রিকা নিজের বনপ্রকৃতির ভয়াবহতাকে যেন ভয়ের সৌন্দর্য দিয়ে জয় করতে আগ্রহী। সৃষ্টিকে পরিপূর্ণ রূপ দিতে যখন বিধাতার মধ্যে দেখা দিয়েছিল চিত্ত বিক্ষোভ, তার তখনই উত্তাল গর্জনমুখ রুদ্র সমুদ্রের বাহু শান্ত ও সৌষম্যময় এই ভূখণ্ডকে প্রাচী ধরিত্রীর সান্নিধ্য থেকে বিচ্ছিন্ন করেছে, তাকে নব অবস্থান দান করেছে এবং দুর্গমের রহস্য তার দুর্ভোগ সংকেত ছিল সেই আফ্রিকা গড়ে ওঠার বিশেষত্ব। আফ্রিকা যেন বিভীষিকাময় রূপের উগ্র তাণ্ডব এবং প্রদর্শন করে শঙ্কা বা ভয়কে পরাস্ত করেছিল। এবং সেই বিষয়ে আজকের কবিতা আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাড়ায় কৃপণালোর অন্তঃপুরে, যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশে দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদুর মধ্যে জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে গুঁড়ো করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা আলো আর হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্ভে যারা অন্ধ তোমার সূর্য আর অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন কন্দনে বাষ্পাকুল অরণ্যের পথে পঙ্কিল ধুলি তোমার রক্তের অশ্রুতে মিশে। দস্যু পায়ে কটা মারা জুদোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্রের পাড়ে সে মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের উদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার সেই রশ্মিপাতে, দাঁড়াও মারহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার সেই পূর্ণ বাণী।